এই মুহূর্তে আপনি যা দেখছেন তা শুধু পানি নয়, এটা এক জীবন্ত গল্প। চোখের সামনে বিস্তৃত নীল সমুদ্র, যার বুকে নীরবে বয়ে চলেছে স্রোত, কখনো ধীরে, কখনো গভীর শক্তিতে। এই স্রোত থেমে থাকে না, কারণ থেমে থাকা সমুদ্রের নিয়ম নয়। একটু মনোযোগ দিয়ে তাকান, পানির গায়ে আলো পড়ে কিভাবে নাচছে। সূর্যের আলো ঢেউয়ের গায়ে ভেঙে হাজার রঙের প্রতিফলন তৈরি করছে। এই স্রোত অনেক দূর থেকে এসেছে, হয়তো কোনো অজানা উপকূল ছুঁয়ে, হয়তো গভীর সমুদ্রের অন্ধকার গহ্বর থেকে। সমুদ্রের প্রতিটি স্রোতের নিজস্ব একটা পথ আছে, নিজস্ব একটা স্মৃতি আছে। এই স্রোত জানে কোথায় ধীরে যেতে হবে আর কোথায় শক্ত হয়ে উঠতে হবে। আপনি যদি শব্দটি অনুভব করেন, তাহলে শুনতে পাবেন ঢেউয়ের নরম গুঞ্জন। এটা কোনো উচ্চ শব্দ নয়, এটা যেন প্রকৃতির নিঃশ্বাস। এই নিঃশ্বাস আমাদের মনে করিয়ে দেয় সবকিছু চলমান, সবকিছু পরিবর্তনশীল, ঠিক আমাদের জীবনের মতো। সমুদ্র কখনো প্রশ্ন করে না কেন তাকে চলতে হবে, সে শুধু চলে। এই স্রোতের ভেতরে আছে অসংখ্য জীবনের গল্প, ছোট ছোট মাছ, অদৃশ্য সামুদ্রিক প্রাণ এবং প্রবালের নীরব শহর। সবাই এই স্রোতের সাথে পাল মিলিয়ে বেঁচে আছে। এই স্রোত কখনো কাউকে ঠেলে দেয় না, আবার কাউকে ধরে রাখেও না। যাকে যেতে হয় সে যায়। এই দৃশ্যের দিকে তাকিয়ে আপনি হয়তো নিজের জীবনটা ভাবছেন, ভাবছেন আপনিও কি কোনো স্রোতে ভেসে চলছেন। যদি তাই হয়, তাহলে মনে রাখবেন সব স্রোত ভয়ঙ্কর নয়। কিছু স্রোত আমাদের ঠিক জায়গায় পৌঁছে দেয়। এখন ঢেউগুলো একটু গভীর হচ্ছে, রং নীল থেকে গাঢ় নীলে বদলে যাচ্ছে। এই গভীরতা ভয়ের নয়, এই গভীরতা প্রশান্তির। কারণ সমুদ্র জানে কখন শান্ত হতে হয়। এই মুহূর্তে আপনি যদি গভীর শ্বাস নেন আর ধীরে ছেড়ে দেন, দেখবেন আপনার ভেতরের অস্থিরতাও এই স্রোতের সাথে ভেসে যাচ্ছে। সমুদ্র কখনো তাড়াহুড়ো করে না, তবু সে সব জায়গায় পৌঁছে যায়। এই দৃশ্য আমাদের শেখায় ধীর গতিও শক্তি হতে পারে। এই স্রোত হাজার বছর ধরে চলছে, আমাদের আগেও চলছে, আমাদের পরেও চলবে। কিন্তু এই মুহূর্তটি শুধু আপনার। এই নীল জল, এই আলো, এই ঢেউ, এই সময় আপনার সাথে কথা বলছে। কিছু না বলেও অনেক কিছু বলছে। যদি আপনার মন ভারী হয়ে থাকে, এই স্রোতকে সেটুকু ভার দিয়ে দিন। সমুদ্র জানে কিভাবে বোঝা বহন করতে হয়। শেষবারের মতো এই ঢেউগুলোর দিকে তাকান। এরা যাচ্ছে, কিন্তু বিদায় নিচ্ছে না, কারণ প্রকৃতিতে বিদায় বলে কিছু নেই, আছে শুধু চলমানতা। এই সমুদ্র স্রোতের মতনই আপনার পথও চলুক শান্তিতে, নীরবে, নিজস্ব গতিতে।